Assalamualaikum everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে স্পেশাল বার্গার সসের রেসিপি সহ একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ডিলাইট বার্গারের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ইজি বার্গারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এবং আরও নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটা চিকেনের ব্রেস্ট পিসকে দুভাগে ভাগ করে নিয়েছি, প্রায় 250 গ্রামের মতো আছে এখানে। এবার এগুলোকে একটা হ্যামারের সাহায্যে একটু পাউন্ড করে নিতে হবে, অর্থাৎ একটু থেতলে নিতে হবে যেন এগুলো জুসি থাকে। এবার ম্যারিনেশনের জন্য এখানে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, প্রায় 1/2 চা চামচের মতো। সেই সাথে 1/2 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ আদা বাটা। সেই সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি হোয়াইট ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে চিকেনের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে, সেই সাথে ব্রয়লার চিকেনের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটাও চলে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস, সেই সাথে 1 চা চামচ পরিমাণ বারবিকিউ সস। অবশ্যই চেষ্টা করবেন বারবিকিউ সসটা দিতে, এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে আমি চিকেনটাকে 30 মিনিটের জন্য ঢেকে ম্যারিনেট করে রাখবো। এবার বার্গার সস তৈরির জন্য একটি ব্লেন্ডারের জারে একটা ডিম নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1/2 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1/4 চা চামচ পরিমাণ চিনি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি হোয়াইট ভিনেগার। এতে করে আপনারা ইজিলি এই সসটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে 1 উইকের মতো স্টোর করে রাখতে পারবেন। এবার এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মিডিয়াম টু লো স্পিডে ব্লেন্ড করতে করতে উপর থেকে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল ঢালতে হবে। তেলটা কখনোই একবারে ঢালবেন না, একদম একটু একটু করে ঢালতে ঢালতে ব্লেন্ড করে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে পারবেন কনসিস্টেন্সিটা এরকম ঘন হয়ে গেছে, অর্থাৎ আমাদের হোমমেড মেয়োনিজ রেডি। কেনা মেয়োনিজের পরিবর্তে এরকম ঘরে মেয়োনিজ বানিয়ে বার্গার সসটা বানালে কিন্তু টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। এবার এখান থেকে 1/2 কাপ পরিমাণ মেয়োনিজ আমি একটা বাটিতে নিয়ে নিলাম বার্গার সস বানানোর জন্য। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো হট টমেটো সস অ্যাড করেছি, সেই সাথে 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া আর লবণ অ্যাড করে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের হোমমেড বার্গার সস। আর যেহেতু আমরা মেয়োনিজে ভিনেগার ইউজ করেছিলাম, তাই আপনারা কিন্তু চাইলে এই সসটাকে স্টোর করে রাখতে পারেন 1 উইকের মতো। এদিকে বার্গারের জন্য আমি কিছু সালাদ রেডি করে রেখেছি। এখানে আছে শসা, টমেটো, লেটুস পাতা, সেই সাথে 1/2 কাপ পরিমাণ পেঁয়াজের রিং নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ আর প্রায় 1 টেবিল চামচের মতো রাঁধুনি হোয়াইট ভিনেগার অ্যাড করে মিক্স করে রেখে দিব। এতে করে পেঁয়াজটা লং টাইম পর্যন্ত ফ্রেশ থাকবে, এতে কোনো স্মেল হবে না। এবার চিকেনগুলোকে ভাজার জন্য একটি প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে বাটার অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বাটারটা মেল্ট হয়ে যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তখন এখানে ম্যারিনেট করা চিকেনের প্যাটিগুলো অ্যাড করে দিতে হবে। এবার একদম হাই হিটে প্রতিটা পাশ 1 মিনিট করে ভেজে নিব। এতে করে যেটা হবে, চিকেনের ময়েশ্চারটা ভিতরে লক হয়ে যাবে আর অনেক বেশি জুসি থাকবে। এবার চুলার আঁচ আমি মিডিয়াম করে দিয়েছি এবং 10 থেকে 12 মিনিটের জন্য উল্টে পাল্টে আমি এই চিকেনগুলোকে খুব ভালোভাবে কুক করে নিব। আর এরই মাঝে আমি আরও প্রায় 1 টেবিল চামচের মতো বাটার অ্যাড করে দিলাম। চিকেনের পিসগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি এবার বার্গারের জন্য বানগুলোকে হালকা একটু টোস্ট করে নিতে। এর জন্য প্যানে আরও 1 টেবিল চামচ পরিমাণ বাটার মেল্ট করে নিয়েছি। এবার এখানে আমি বার্গার বানগুলো অ্যাড করে দিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য হালকা একটু টোস্ট করে নিলেই হয়ে যাবে। আর আমি এখানে রেডিমেড বান ইউজ করেছি। বার্গার তৈরির জন্য আমাদের সবগুলো এলিমেন্ট রেডি, এবার জাস্ট সব কিছু অ্যাসেম্বল করার পালা। প্রথমে বার্গারের নিচের বানটাতে আমি আমার টেস্ট অনুযায়ী প্রায় 1 টেবিল চামচের মতো হোমমেড বার্গার সসটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা হোমমেড বার্গার, তাই কিন্তু সবগুলো টপিং আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নিতে পারবেন। একটা লেটুস দিয়ে দিলাম, সেই সাথে 1 লেয়ার শসা, ভেজে রাখা চিকেন প্যাটিটা অ্যাড করে দিলাম। আর এর উপর দিয়ে দিচ্ছি 1 স্লাইস চেডার চিজ, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চিজ দিতে পারেন। দিয়ে দিলাম টমেটো আর ভিনেগারে ভেজানো অনিয়ন রিং। এবার বার্গারের উপরে বানটাতেও পর্যাপ্ত পরিমাণে সস অ্যাড করে দিচ্ছি। আর এই বানটা অ্যাড করার আগে আমি আরও প্রায় 1 টেবিল চামচের মতো বার্গার সস এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ এই সসটা আমার অনেক বেশি পছন্দ। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের হোমমেড চিকেন ডিলাইট বার্গার। আশা করছি আমার আজকের এই ইজি রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। টিল দেন সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।